আসসালামু আলাইকুম। আমি মারি আক্তার মনি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে চাঙ্গিনী, গোলামালী সদাগর বাড়ি। আমার স্বামী আসলে বাইরে থাকে। আমি খামারটা বন্ধ করে দিতে চাইতেছি। আমার একসময় অনেকগুলো ছাগল ছিল, প্রায় 100 মতো বিক্রি করে ফেলছি। এখন যে কয়টা আছে ওইগুলো বিক্রি করে আমি খামারটা বন্ধ করে দিতে চাইতেছি। আর আমার স্বামী যখন দেশে আসবে তখন আবার আমি খামারটা চালু করবো আর কি। ছেলে সন্তান নিয়ে অনেক কষ্ট হয়ে যেতেছে, আমি পারতেছি না, সেই জন্য আমি খামারটা বন্ধ করে দিতে চাই আর কি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি চাঁদপুর কচুয়া, আপনার এটা হচ্ছে চাঙ্গিনী সওদাগর বাড়িতে। তো এখানে একজন নারী উদ্যোক্তা যার হাজব্যান্ড মালয়েশিয়াতে থাকে অনেক বছর যাবৎ, এবং উনি এখানে সফলতার সাথে ছাগলগুলো লালন পালন করেন। আগে একবার ভিডিও দেখেছিলাম, তখন ওনার এখানে প্রায় 100-র মতো ছাগল ছিল, অনেক ছাগল ছিল। 3-4 বছর যাবৎ উনি ছাগল লালন পালন করতেছেন। এখন ওনার আসলে সন্তান নিয়ে ছাগল পালন করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, যার কারণে চাচ্ছেন যে উনি বাকি ছাগলগুলো যেগুলো আছে এগুলো বিক্রি করে দিবেন। কারণ নারী মানুষ, মহিলা মানুষ, ওনার ঘাস কাটা খুব সমস্যা, দানাদার খাবার বৃদ্ধি পেয়েছে। তো উনি চাচ্ছেন যে ওনার হাজব্যান্ড বাড়িতে আসলে তখন উনি আবার ছাগল লালন পালন করবেন। তো চলুন, যেহেতু উনি খামারটা বন্ধ করে দিবেন, ছাগলগুলো বিক্রি করে দিবেন, এগুলো দরদাম সহ বিস্তারিত জানেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ঠিকানাটা একটু দিবেন। আমার নাম হচ্ছে মারি আক্তার মনি, আমার স্বামীর বাড়ি হচ্ছে চাঙ্গিনী, গোলামালী সদাগর বাড়ি, চাঁদপুর কচুয়া। তো আপু মাশাআল্লাহ দেখতেছি ছাগল পালন করতেছেন। কতদিন যাবত এই ছাগল পালন শুরু হয়ে গেছে? আজকে প্রায় 3-4 বছর যাবত। 3-4 বছর। জি। আচ্ছা, ভাইয়া কোথায়? ভাইয়া বাইরে থাকে। আচ্ছা আচ্ছা, কোন দেশে থাকে? মালয়েশিয়াতে থাকে। তো ভাইয়া বাইরে, আপনি বাড়িতে ছাগল পালন করতেছেন? জি। তাও 3-4 বছর হয়ে গেছে? জি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো তো কেমন এই যে ভাইয়া বাইরে থাকে, আপনি পালন করতেছেন? জি, আশা করি অনেকটা ভালো, কারণ আমি এগুলা ছাড় দিতে চাইছি। মহিলা মানুষ তো, আমার পক্ষে সম্ভব হয় নাই। আগের ভিডিও তো অনেকগুলো ছাগল ছিল। হ্যাঁ হ্যাঁ, আমরা তো আগে একটা দেখছি। হ্যাঁ, অনেকগুলো ছাগল ছিল, প্রায় 80টা না 100টার মতন হবে, 95টা আর কি ছিল। এগুলো বিক্রি করে ফেলছি, এখন এই কয়টা আছে এগুলো বিক্রি করেছেন, পালন করেছেন, আপনার কাছে কি মনে হয় লাভজনক? হ্যাঁ, আমার কাছে অনেক লাভ হয়েছে, কারণ আমি মহিলা মানুষ হয়ে এতটুকু করতে পারছি, ওই হিসাবে আমি দেখছি আমার অনেক লাভ হয়েছে। এখন আমার পক্ষে সম্ভব না বাচ্চা কাচ্চা নিয়ে পালন করা, খুব কষ্টকর। কষ্ট হয়ে যাইতেছে বেশি। না, আপনার তো মনে হয় বড় ছেলে মেয়েও নাই? না, বড় ছেলে মেয়ে নেই। বড় বলতে কি 10 বছর 8 বছর, এগুলার কেমন বড়। ওদেরকে দিয়ে আসলে ওইভাবে হচ্ছে না? না না। কি সমস্যা ফেস করতেছেন একটু বলেন তো? খুব অতিরিক্ত সমস্যা, মানে আমি মানুষ একা তো, আমার পক্ষে সম্ভব হইতেছে না। বাচ্চারাও এখনো ছোট, ওদেরকে লালন পালন করা, আবার ছেলে মেয়েদেরকে দেখা, সংসার দেখা, ওদের এগুলোর কাছে সময় দেওয়া আমার অনেক কষ্ট হয়ে যেতেছে। যদি ভাইয়া থাকতো তাহলে? হ্যাঁ, আমার স্বামী যদি দেশে থাকতো তাহলে ওর সহকারে করতাম, তাহলে অতটা বেশি কষ্ট হতো না। এখন যেহেতু ও দেশে নাই, আমার পক্ষে সম্ভব না, সেই জন্য আমি এগুলো ছাড় দিতে চাইতেছি। বড় বড় ছাগল এসে। হ্যাঁ হ্যাঁ। তো আপনার তো মনে হয় ঘাসের একটা সমস্যা? হ্যাঁ, ঘাসের সমস্যা আসলে অতিরিক্ত আমার বেশি, কারণ আমার ঘাস কাটার মতো তেমন কোনো মানুষ নাই যে খাদ্য খাওয়াইতে আছি। এগুলা মানে আমার অনেকটা কষ্ট হয়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা, না আসলে কষ্ট করে একজন নারী হয়ে। আগে তো অনেকগুলো পালন করেছেন, এখন কিছু আছে, এগুলো বিক্রি করে দিবেন সবগুলো? হ্যাঁ, সবগুলো। এখন কি খামার বন্ধ করে দিবেন? খামার এখন আপাতত বন্ধ করে দিব, আমার স্বামী দেশে আসলে আবার চালু করবে আর কি, দুজনে মিলে একসাথে করবে আর কি। এখন তো আমি একা করে সম্ভব হয় না। ঠিক আছে ঠিক আছে, দুজনে মিলে একসাথে করেন, সেটাই চাই। তো চলেন আপনার কিছু ছাগল একটু দেখাই এবং দরদাম সহ জানি। জি আপু, আমরা মনে হয় কিছু দেশি ছাগল দেখতে পাচ্ছি। জি জি, এখানে দেশিও আছে কয়টা। আচ্ছা আচ্ছা, না অনেকে আসলে দেশি ছাগলগুলো চেয়ে থাকে।
জি। তো এগুলো কেমন দামের মধ্যে আছে দেশিগুলো? এইগুলা 6-7 হাজার টাকার ভিতরে আছে আর কি। 6-7 হাজার টাকা, জি মানে আপনার এখান থেকে 6,000 টাকা হলো ছাগল নিতে পারবেন। জি আচ্ছা আচ্ছা, দেশি মধ্যে না, খুব ভালো হয়েছে, যে রঙিন, কালারফুল, জি কালো, হ্যাঁ হ্যাঁ, যার যেটা ইচ্ছা নিতে পারবে। হুম একটা একটা করে দেখালাম না দর্শক বন্ধুরা, আপনারা একটু আলোচনা করে ওনার থেকে নিতে পারবেন। তো দেশির মধ্যে যে পাঠিগুলো আছে এগুলোর দাম কেমন? এইগুলো আসলে এটা প্রেগনেন্ট তো, এগুলোর দামও আছে, এগুলো মানে আপনার 8-9 হাজার টাকার ভিতরে। 8-9 হাজার যেগুলো প্রেগনেন্ট, শিওর জি প্রেগনেন্ট? জি হ্যাঁ 100%। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গুলো একটু দাম বেশি, জি 8-9 হাজার। জি আর খাসি আর ইয়াগুলো একটু দাম কম। তারপর আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা জি কি জাতের? এটা তোতাপুরি, নিয়তি তোতা এটাকে বলে। নিয়তি তোতা না? জি এটা কি পাঠা না পাঠি? পাঠি। পাঠি। এটা কি এখন গাব আছে? জি গাব আছে। শিওর? হ্যাঁ শিওর। কতদিনের? 2 মাসের। 2 মাস। তো এটার দাম চাবেন কত টাকা? 55,000। 55,000 জি শিওর গাব। তারপরে জি তো কিছুটা আলোচনা করতে পারবে। জি এই একটা। আপু মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি আপনার জি খামারের সবচেয়ে বড় ছাগল? জি জি আমার খামার সবচেয়ে বেশি বড় ছাগল এটাই। এটা কি পাঠি? এটা হ্যাঁ পাঠি। আচ্ছা আচ্ছা, একদম তোতাপুরি অরিজিনাল। এটা অরিজিনাল জিরবা তোতা। জিপা তোতা না? জি জি আচ্ছা, এটা কি এখন গাব আছে? হ্যাঁ গাব আছে এটা। কত মাসের? 2.5 মাসের গাব। 2.5 মাসের। 2.5 মাসের তো শিওর দেওয়া যায় না নাকি? হুম তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম পড়বে 80,000। 80,000 টাকা। এটা জি চাওয়া দাম 80, তারপরে তো আলোচনা করতে জি পারবেন। ছাগল মাশাআল্লাহ বিগ সাইজের ছাগল, পাঠি জি ছাগলের মধ্যে। আমরা মনে হয় একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি। জি আচ্ছা, তোতাপুরির মধ্যে না? হ্যাঁ এটা তোতাপুরি, নিয়তি তোতা। আচ্ছা, কয় দাঁতের এটা জানেন কিছু? না না, জানি আপনি না ওইটা জানেন না। আসলে, আমি দাঁত টাত জানি না তো। এটা তো আপনি বিট করাতেন আপনার জি খামারে। হ্যাঁ বিট করে, এখনো আমার খামার যতগুলো প্রেগনেন্ট আছে সব এটার দ্বারাই। এটার দ্বারা না? জি আচ্ছা আচ্ছা। তো এটার দাম চাবেন কত টাকা? 80। 80,000 না? জি আচ্ছা, এটা তো চাওয়া দাম, তারপর তো অবশ্যই আলোচনা করতে জি হবে। আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জি একদম অন্তিম মুহূর্তে চলে আসছে? জি জি বাচ্চা দিবে না? জি কতদিনের মধ্যে দিতে পারে? 10-12 দিনের ভিতরে দিব বাচ্চা। 10-12 দিন। এটা কয়টা বাচ্চা দেয়? 2টা বাচ্চা করে দেয়। 2টা। এটার বাচ্চা আছে বর্তমানে এখনো খামারে। আচ্ছা আচ্ছা, এটা এখন দাম পড়বে কত টাকা? এই তো 40। 40। এটা কি বাচ্চা দিবে এই জন্য দাম বেশি? জি এটা 2-1 দিনের মানে 10-12 দিনের ভিতরে তো বাচ্চা দিয়ে দিব। না, করত ছাগল তো দাম আর একটু কম হওয়া উচিত, তারপরে বাচ্চা দিবে এর জন্য একটু দাম বেশি চাওয়া, তারপর তো আলোচনা করতে পারবে। জি ঠিক। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা ছাগল? হ্যাঁ পাঠা বাচ্চা। আচ্ছা, পাঠা বাচ্চা, কান তো বেশ লম্বা। জি আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা? এটার দাম হচ্ছে আপনার 35-40। 35-40 না? মুখের ব্যান্ডটা দেখাই দেন তো একটু, না ভালো তো দেখা যায়। জিরবা তোতা। জিব্বা তোতা না? জি আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো করজ জাতীয়। জি এটাও ক্রসের ভিতরে। আচ্ছা, এটা কি এখন গাব আছে? হ্যাঁ গাব আছে, এটা ওইটার সাথে বাচ্চা দিব কয়েকদিনের ভিতরে। আচ্ছা আচ্ছা। তো এটার দাম চাবেন কত টাকা? 25-30। 25-30। জি আচ্ছা, যে কোনো একটা বলেন। 25-30 মানে 30 থেকে নিয়ে 25 এর ভিতরে নাকি? জি জি 25 থেকে এটাও 30 এর বাচ্চা ভিতরে। দিবে? জি হ্যাঁ এটাও বাচ্চা দিব। অল্প দিনের মধ্যে? হ্যাঁ অল্প দিনের ভিতরে বাচ্চা দিব। যেগুলো একদম অন্তিম মুহূর্তে, এই জন্য একটু দাম বেশি। হ্যাঁ আমার এখানে খেয়ার কাটা একটা মেশিন আছে, আমি আসলে খামার যেহেতু বন্ধ করে ফেলবো, আমি ওই খামারটা মানে মেশিনটাও চাইতেছি আর কি বিক্রি করার জন্য। হ্যাঁ এটা খড় কাটার মেশিনটাতে খড় কাটতে। আচ্ছা আচ্ছা, এখন চলে তো এটা? জি হ্যাঁ এটা চলে, এখন আমি আপাতত বন্ধ করে রাখছি কারণ খড় আমার কাটতে ছাগল তো পারেন না? হ্যাঁ আমি কত খড় কাটছি এটা দিয়ে, যখন আমার বেশি ছাগল ছিল। খড়ও দেখতেছি। আসলে আমার মেশিনটা দেখার পরে আলোচনার মাধ্যমে এরপরে হ্যাঁ দাম নির্ভর করে বিক্রি করবো আর কি। তারপর আপনার এখানে তো আসলে অনেক ছাগল, সবগুলো তো আর দেখানো সম্ভব না, যেহেতু আপনি কয়েকটা দেখাইছেন, আরো তো আছে। জি আরো আছে, কেউ আসলে মানে আলোচনা করে নিতে হ্যাঁ পারবে? আলোচনা করে আমার এখান থেকে সব ধরনের ছাগল আছে, নিতে পারবো। দেশি আছে, উন্নত জাতের সব ধরনের ছাগল আছে, পাঠা বাচ্চা কক, পাঠি বাচ্চা কক, আপনি কি বড় পাঠাতে ছাগল পারবেন কক। নাকি না? হ্যাঁ পাঠাতে পারবো, এরকম সুযোগ সুবিধাও আছে। আচ্ছা আচ্ছা, মানে টাকা ক্লিয়ার করে দিলে আপনি পাঠাতে হ্যাঁ পারবেন। জি জি ঠিক আছে আপু, ভালো থাকবেন। জি নেক্সট ছাগলে খামার করবেন, ভাইও আমার সাথে বলেছে খামার করবে উনি বাড়িতে এসে। হ্যাঁ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।